হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমি জয়দীপ। আপনারা দেখছেন ভ্রমণ উইথ জয়দীপ ইউটিউব ট্রাভেলিং ব্লগ চ্যানেল। আজ আমরা বেরোচ্ছি একটি লম্বা ট্যুরে। সকাল থেকেই আমাদের সাজো সাজো রব চলছে। আমাদের লাগেজপত্র মোটামুটি রেডি হয়ে গেছে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে পড়ব। আমাদের ট্রেন শিয়ালদা থেকে 4:50 টাইম। আমরা অশোকনগর থেকে 1:45 হাবড়া লোকাল ধরে শিয়ালদা যাব। তো আমরা বাড়ি থেকে আর কিছুক্ষণ পরেই আমরা বেরিয়ে যাব। এখন বাজে 12:15। আমরা 12:30টায় বাড়ি থেকে বেরিয়ে যাব, কারণ হাবড়া লোকালটি যখন হাবড়া ঢুকবে, অর্থাৎ 1টার সময় 1:06 হাবড়া ঢোকে, তখন আমরা ওই ট্রেনে উঠে যাব। তাহলে আমাদের লাগেজপত্র নিয়ে আমরা ঠিকঠাক মতো বসে আমরা শিয়ালদা পর্যন্ত পৌঁছাতে পারবো। তো চলুন, আমরা আজকে বেরোচ্ছি একটি লম্বা ট্যুরে। কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কোন ট্রেনে যাচ্ছি, সব আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকুন। আমাদের ব্যাগগুলি সব গোছানো হয়ে গেছে। দেখুন, আমরা বেরোনোর জন্য প্রায় রেডি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে পড়ব। আমার মিসেস রেডি হচ্ছে। তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই অশোকনগর স্টেশনের উদ্দেশ্যে বেরোবো। একটি টোটোকে বলা হয়েছে, টোটো আসবে 12:30টার সময়। আমরা 12:30টার সময় বাড়ির থেকে বেরিয়ে যাব। এরপর সঙ্গে থাকবেন, আমি পর ভিডিওগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা এখন রেডি হয়ে বেরোচ্ছি। দেখুন, আমাদের টোটো চলে এসছে। আমরা সকাল থেকে খুব এক্সাইটেড যে যাব। আমাদের লাগেজপত্র গুছিয়ে নিয়ে এখন আমরা এখন ঘড়ি কাটা বাজে 12:30। আমাদের টোটো এসে গেছে। আমরা এই টোটোতে সমস্ত আমাদের লাগেজপত্র তুলে দিয়েছি। আমরা এখন রওনা হচ্ছি অশোকনগর স্টেশনে। এখন আমরা যাচ্ছি অশোকনগর স্টেশনে। দেখুন, আমাদের লাগেজপত্র সমস্ত আমরা নিয়ে টোটোয় করে যাচ্ছি অশোকনগর স্টেশনে। ওখান থেকে আমরা ট্রেন ধরবো শিয়ালদা। তো চলুন আমরা এগোই। হ্যালো বন্ধুরা, এখন আছি আমি অশোকনগর স্টেশনে, ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। তো আমাদের ট্রেন আসছে, এখনও পর্যন্ত একটু লেট আছে। তো আমরা এখন অশোকনগর স্টেশনে এসে আমরা টোটাল গ্রুপের সঙ্গে এক জায়গা হয়েছি। গ্রুপের সঙ্গে আমি পরে আলাপ করিয়ে দেবো প্রত্যেককে। তো এখন আমরা আছি অশোকনগর স্টেশন। ট্রেনে যাব শিয়ালদা। শিয়ালদা থেকে কোথায় যাব, কিভাবে যাব, শিয়ালদা স্টেশনে গিয়ে বলবো। সঙ্গে থাকুন। আমরা যেখানে যাচ্ছি সমস্ত ভ্রমণ তথ্য আমি এই চ্যানেলে আপলোড করব। সঙ্গে থাকুন বন্ধুরা। এখন আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আমাদের ট্রেনের টাইম 4:50। আমরা এখন 12 নম্বর প্ল্যাটফর্মে আছি। হ্যাঁ, এখন আপনাদের তো বলাই হয়নি যে আমরা কোন ট্রেনে যাচ্ছি বা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি রাজধানী এক্সপ্রেসে নিউ দিল্লি। প্রথম নিউ দিল্লিতে যাব। নিউ দিল্লিতে আমাদের স্টে আছে। নিউ দিল্লিতে গিয়ে আমি বলবো নিউ দিল্লি পরে আমরা কোথায় যাব, অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এখন আমরা অপেক্ষা করছি রাজধানী এক্সপ্রেসের জন্য। রাজধানী এক্সপ্রেসের টাইম এখানে 4:50। মোটামুটি 3:30-এর মধ্যে গাড়ি দিয়ে দেয় 12 নম্বর প্ল্যাটফর্মে। আমরা একটু আগেই পৌঁছে গেছি, 3টে নাগাদ শিয়ালদা পৌঁছে গেছি। এখন আমরা আছি শিয়ালদা স্টেশনে 12 নম্বর প্ল্যাটফর্মে। আমরা ওয়েট করছি রাজধানী এক্সপ্রেসের জন্য। রাজধানী এক্সপ্রেস একটু পরেই প্ল্যাটফর্মে দিয়ে দেবে। এটা হচ্ছে শিয়ালদা নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস। শিয়ালদা নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেসে 7টা স্টপেজের মধ্যে আমাদের নিউ দিল্লি পৌঁছে দেবে। শিয়ালদা থেকে প্রথম স্টপেজ হচ্ছে দুর্গাপুরে, তারপরে আসানসোল, তারপরে হচ্ছে ধানবাদ, তারপরে গয়া, তারপরে দীনদয়াল উপাধ্যায় জংশন, যেটা আগের নাম ছিল মোগল সরাই, তারপরে হচ্ছে
কানপুর, তারপরে নিউ দিল্লি। তো আমরা এখন ট্রেনের অপেক্ষায় আছি। দীর্ঘ প্রতীক্ষার পর 12 নম্বর প্ল্যাটফর্মে রাজধানী এক্সপ্রেস আসছে। এই ট্রেনটি 4:50 এখান থেকে ডিপার্চার টাইম। এখন আমরা আছি শিয়ালদা স্টেশনে 12 নম্বর প্ল্যাটফর্মে। রাজধানী এক্সপ্রেস অলরেডি দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে। দেখুন ট্রেন ঢুকছে। বন্ধুরা, ভারতবর্ষের প্রিমিয়াম ট্রেন রাজধানী এক্সপ্রেস, যে 17 ঘন্টায় নিউ দিল্লি পৌঁছে দেয়। আমি স্টেশনগুলো পরপর আপনাদের বলবো। প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে। আমাদের কোচ B12 আরও দেখা যাক কোথায় পড়ে। এরপরে দেবে 13 নম্বর প্ল্যাটফর্মে বিকানির দুরন্ত এক্সপ্রেস। তবে রাজধানী আগে ছাড়বে, তারপরে দুরন্ত এক্সপ্রেস ছাড়বে। এর টাইম 4:50, আর 5টার সময় ছাড়বে বিকানির দুরন্ত এক্সপ্রেস। বন্ধুরা, এখন আছি আমরা শিয়ালদা প্ল্যাটফর্মে রাজধানী এক্সপ্রেসের সামনে। ট্রেনের ছাড়ার টাইম 4:50। এখন ঘড়ির কাঁটা বাজে 4:20। সুতরাং এখনো অনেক সময় বাকি আছে। বন্ধুরা, আমি জয়দীপ, আপনারা দেখছেন আমার চ্যানেল ভ্রমণ উইথ জয়দীপ। আগামী দিনে যে সমস্ত জায়গায় আমরা ঘুরতে যাব সেখানকার সমস্ত ভিডিওগুলি আমি এই চ্যানেলেই আপলোড করব। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের আশীর্বাদ এবং সহযোগিতায় আজকে আমার এই চ্যানেলটি সাফল্য নিতে পারে। লাগেজপত্রগুলো ভিতরেই রেখে এসেছি। আমরা এখন বগির ভেতরে যাব এবং সম্পূর্ণ রিভিউটা আমি দেখাবো। চলুন ভিতরে যাওয়া যাক। রাজধানী এক্সপ্রেসের টয়লেটগুলোই পরিষ্কার পরিচ্ছন্নই আছে। এখানে একটি বেসিন আছে, এখানে ডাস্টবিন রয়েছে, এখানে একটা সুন্দর আয়না আছে। এটা ইন্ডিয়ান স্টাইলের টয়লেট। আর এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট। না, এটাও ইন্ডিয়ান স্টাইলের টয়লেট দেখতে পাচ্ছি। চলুন ভেতরে যাওয়া যাক। ছটা, হ্যাঁ, আপনারা শুরু করতে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ সিস্টেম। ও, বুঝেছো, প্যাকেজ সিস্টেম মানে এদিক চলে মানে না, প্যাকেজ সিস্টেম। সব এখানে টিকিট করে কেনা গুলো ওই ডাইনের জায়গা যায়, আমরা কেন একটু ওই ডাইনের জায়গা বস, অসুবিধা কিছু নেই। মনে নিয়ে যাবে দরকার হলে তোর পাশে ডাইন। আমার ডাইনকে ভালো লাগে, আমি ডাইনকে দিয়ে নেবো, কোনো অসুবিধা নেই।
আমার সাধন কাকু এটা হচ্ছে কাকিমা, এটা হচ্ছে আমাদের ছোট্ট মেম্বার সুমেধা সিনহা, এটা আমার ছোট ভাইরা, এটা আমার ছোট শালি, এটা আমার মিসেস। আমরা 7 জন যাচ্ছি ট্যুরে। আমাদের ট্যুরটি শুরু হচ্ছে শিয়ালদা থেকে রাজধানী এক্সপ্রেস, যার টাইম 4:50। নিউ দিল্লিতে পৌঁছানোর টাইম 10:50-এ। চলুন সঙ্গে থাকুন, পুরো ট্যুরটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই চ্যানেলেই আপলোড করব। 13 নম্বর প্ল্যাটফর্মে বিকানির দুরন্ত এক্সপ্রেস দিয়ে দিয়েছে। এই ট্রেনটার ছাড়ার টাইম হচ্ছে 5টা, অর্থাৎ আমাদের এটা 4:50-এ ছেড়ে দেবে। 10 মিনিট পরে এটা পেছন এই দুরন্ত এক্সপ্রেস আসবে। এটাও নিউ দিল্লি হয়ে বিকানির যাবে। আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, ঘড়ির কাঁটায় এখন বাজে 4:50-49। আমাদের ট্রেনের টাইম 4:50। আমাদের কিছুক্ষণের মধ্যে ট্রেন ছেড়ে দেবে। ডট 4:50-এ আমাদের রাজধানী এক্সপ্রেস ছেড়ে দিল। আমাদের যাত্রা শুরু হলো, এই যাত্রা শেষ হবে নিউ দিল্লি গিয়ে আগামীকাল 10:50 এই রাজধানী এক্সপ্রেস মোট 1453 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে আগামীকাল 10:50-এ নিউ দিল্লি পৌঁছাবে। আমরা শিয়ালদাকে টাটা জানিয়ে আমরা শিয়ালদা ছেড়ে দিচ্ছি। এখন এই গাড়ির প্রথম স্টপেজ হবে দুর্গাপুর। রাজধানী এক্সপ্রেসে 3 ধরনের কোচ হয়, 3 টায়ার এসি, 2 টায়ার এসি এবং ফার্স্ট ক্লাস, কেবিন এবং কুপ। সেক্ষেত্রে ফার্স্ট ক্লাসের ক্ষেত্রে ডাইনামিক ফেয়ার অ্যাপ্লিকেবল হয় না, এবং 3 টায়ার এবং 2 টায়ার এসির ক্ষেত্রে ডাইনামিক ফেয়ার হয়। ডাইনামিক ফেয়ারটা হচ্ছে টিকিটের ডিমান্ডের উপরে টিকিটের দাম নির্ভর করে, অর্থাৎ টিকিট যেদিন ওপেনিং হয় সেদিনকে যদি 3 টায়ার এসিতে মোট 500 টিকিট থাকে, তার 10% মানে 50টা টিকিট পর্যন্ত কিন্তু উইদাউট ডাইনামিক ফেয়ারে দেয়, অর্থাৎ 2310 টাকায় দেয়। এরপরে যত টিকিট শেষ হবে, অর্থাৎ নিচের দিকে নামবে, মনে করুন 400 বা 300 যত নামবে তত ডাইনামিক ফেয়ার অনুযায়ী এটা কিন্তু যোগ হবে, এবং সবশেষে এই ফেয়ারটা এসে দাঁড়াবে 3040 টাকা। 3 টায়ার এসির ক্ষেত্রে 3040 টাকা। শিয়ালদা স্টেশন আমরা ছেড়ে চললাম দিল্লির উদ্দেশ্যে। রাজধানী এক্সপ্রেসের উদ্দেশ্য নিউ দিল্লি। আগামীকাল 10:50-এ নিউ দিল্লি পৌঁছাবে। তার মাঝে 7টি স্টেশনে দাঁড়াবে। আমি জয়দীপ, আপনারা দেখছেন আমার চ্যানেল ভ্রমণ উইথ জয়দীপ। আমি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি এবং সেখানকার ভিডিওগুলি এই চ্যানেলে আপলোড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। সবশেষে বেল আইকনটি দাবাবেন, তাহলে আমি যখন যে ভিডিও ছাড়বো ইনস্ট্যান্ট নোটিফিকেশন পাবেন। টিফিন চলে এসছে আমাদের, এইমাত্র আমাদের টিফিন দিয়ে গেল। অলরেডি আমাদের ডানকুনি ছাড়িয়ে চলে এসছি আমরা। তো এখন গাড়ি মোটামুটি 100-র উপরে স্পিডে চলছে। এর মধ্যে আমাদের টিফিন দিয়ে গেল। রাজধানীর টিফিন দেখুন, একটা সোনপাপড়ি দিয়েছে, একটা চানা মশলা দিয়েছে, একটা চপ টাইপের দিয়েছে, আর একটা চানাচুর টাইপের দিয়েছে, আর একটা ম্যাঙ্গো জুস দিয়েছে, আর একটা হ্যান্ড স্যানিটাইজার দিয়েছে,
আর চায়ের সামগ্রী দিয়েছে। এই হচ্ছে আমাদের সন্ধ্যার টিফিন। এখন আমরা অলরেডি পৌঁছে গেছি দুর্গাপুরে। এখন ঘড়ি কাঁটা বাজে 6:55। শিয়ালদা রাজধানী এক্সপ্রেস শিয়ালদা থেকে ছাড়ে 4:50-এ। এখন আমরা আছি দুর্গাপুর ছাড়িয়ে গেছে, আসানসোল জাংশনে যাচ্ছি। শিয়ালদা থেকে ট্রেনটা ছেড়ে যাচ্ছে নিউ দিল্লি। নিউ দিল্লির টাইম 10:50। এর মাঝে 7টা স্টেশনে দাঁড়ায়: দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, গয়া, দীনদয়াল উপাধ্যায় জংশন, কানপুর। এরপরেই হচ্ছে এখন আমরা আছি আসানসোল জংশনে। আসানসোল স্টেশন থেকে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। এখানে স্টপেজ ছিল 4 মিনিট। এখন আমাদের পরবর্তী স্টপেজ আসছে ধানবাদ। এখন আমরা আছি ধানবাদে। ঘড়ির কাঁটায় এখন বাজে 8টা। ধানবাদ স্টেশন ছেড়ে দিয়েছে। এখন পরবর্তী স্টপেজ আছে গয়া, রাত্রি 11টার সময়। ধানবাদ ছাড়ার পরেই আমাদের রাতের খাবার দিয়ে গেল। রাতের খাবারের মধ্যে রয়েছে, এটা সম্ভবত ডাল, এটা ডাল, আর এটা দিয়েছে পরোটা, আর সঙ্গে রাইস আছে, আর এটা আছে হচ্ছে চিকেন। আমাদের ননভেজ অর্ডার করা হয়েছিল। আমরা টিকিট কাটার সময় ননভেজই সিলেক্ট করে দিয়েছিলাম। তো ননভেজে চিকেন দেয় আর ভেজে পনির দেয়। তা আমাদের 7 প্লেটের ননভেজে অর্ডার করা হয়েছিল। তো ননভেজে দিয়েছে হচ্ছে ডাল, ফ্রুট, পরোটা, ভাত, সঙ্গে চিকেন। আমরা ডিনার করে নিয়ে আমরা বলবো যে কিরকম টেস্ট হয়েছে। আমাদের রাতের খাবার হয়ে গেছে। এবার আমাদের দিয়েছে আইসক্রিম খেতে। আইসক্রিম ভ্যানিলা দিয়েছে, আর সঙ্গে একটা করে চামচ দিয়েছে। চলুন খেয়ে জানাচ্ছি কেমন টেস্ট। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সকাল 6:20 বাজে। কালকে সারাদিন খুব টায়ার্ড থাকার জন্য কালকে রাত্রে ডিনার করার পরে শুয়েছি, তো পুরোপুরি ঘুমিয়ে পড়েছি। কখন গয়া পেরিয়েছে, কখন দীনদয়াল উপাধ্যায় জাংশন পেরিয়েছে বুঝতেই পারিনি। যখন ঘুম ভাঙলো দেখি কানপুর সেন্ট্রালে দাঁড়িয়ে আছে। কানপুর ছেড়ে দিয়েছে। এখন আমাদের ট্রেন প্রায় 8 ঘন্টার মতো লেট আছে। তো এর পরের স্টপেজই হচ্ছে নিউ দিল্লি। এখন ঘড়ি কাটায় 7টা বাজে। সকালে চা দিয়ে গেল। চায়ে রয়েছে একটা কাপ, চা সামগ্রী, আর সঙ্গে মেরি বিস্কিট। বন্ধুরা, আমরা টুনলা জাংশন ছাড়িয়ে চলে এসেছি। আমাদের ট্রেন রাইট টাইমে আছে। এখন যেটুকু লেট হয়েছিল সেটা রাস্তায় মেকআপ করে দিয়েছে। তো আমাদের সকালের টিফিন এখন ঘড়ির কাঁটায় বাজে 8:30। আমাদের সকালের টিফিন দিয়ে গেছে। টিফিনের মধ্যে রয়েছে হচ্ছে একটা ব্রাউন ব্রেড রয়েছে, একটা ব্রাউন ব্রেড রয়েছে, সঙ্গে অমলেট রয়েছে,
একটা বাটার দিয়েছে, একটা জুস দিয়েছে, আর দিয়েছে চায়ের সামগ্রী, আর সঙ্গে একটা চামচ দিয়েছে। এই হচ্ছে আমাদের সকালের টিফিন। বন্ধুরা, রাজধানী এক্সপ্রেসের টিকিট কাটার সময় দুটি অপশন পাওয়া যাবে। একটি হচ্ছে ফুড দিয়ে, অপরটি হচ্ছে ফুড ছাড়া, অর্থাৎ নো ফুড অপশন থাকে। নো ফুড অপশন সিলেক্ট করলে পরে আপনি ফুড আপনার মতো করে খেতে হবে, আর ফুড অপশন দিলে ভেজ নন ভেজ যেটাই দিন সেইভাবে দেবে। তবে ফুডের জন্য ক্যাটারিং চার্জ 400 টাকা করে নেওয়া হয়। আমার মনে হয় 400 টাকা কোয়ালিটির খাবার আমাদের রাজধানীতে দেয় না, আর একটু বেটার খাবার করলে আমার মনে হয় ভালো হয়। আমাদের ট্রেন নিউ দিল্লিতে ঢুকছে। বন্ধুরা, আমরা দিল্লি পৌঁছে গেছি, দিল্লি নামলাম। এখন আমরা যাব দিল্লি রিটায়ারিং রুমে, অর্থাৎ 1 নম্বর পাহাড়গঞ্জের সাইডে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে আমাদের রিটায়ারিং রুম বুক করা আছে। আমরা এখন এই ওভারব্রিজ দিয়ে আমরা ওই রিটায়ারিং রুমে যাব। ওখানে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আবার আপনাদের সঙ্গে আমি কথা বলছি। বন্ধুরা, আমি জয়দীপ, আপনারা দেখছেন আমার চ্যানেল ভ্রমণ উইথ জয়দীপ। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি এবং সেখানকার ভিডিওগুলি এই চ্যানেলে আপলোড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে আমার কাজের অনুপ্রেরণা আরও বাড়বে। সবশেষে বেল আইকনটি দাবাবেন, তাহলে আমি যখন যে ভিডিও আপলোড করব ইনস্ট্যান্ট নোটিফিকেশন পাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। আগামী ভিডিওতে থাকবে দিল্লিতে আমরা কি করলাম, কোথায় থাকলাম এবং কি কি দেখলাম, এগুলো নিয়ে আগামী পর্ব খুব শিগগিরই আপনাদের সামনে নিয়ে আসবো। সঙ্গে থাকুন।